ওয়েলকাম ভিউয়ার্স, টেক জেনের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলেই ভালো আছেন। আমার হাতে যে ইয়ারফোনটি দেখতে পাচ্ছেন, এটির মূলত ভেতরে যে তারটি ছিঁড়ে রয়েছে, এটিকে আজকে জোড়া দিতে হবে। তো জোড়া দিলে আশা করি এটি ঠিকমতো কাজ করবে। এটির মডেল হচ্ছে P47। এটি হচ্ছে একটি ব্লুটুথ হেডফোন ডিভাইস, আর এগুলো খুব স্বল্প মূল্যেই পাওয়া যায়, যার জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তো এগুলি আশা করি এটা ঝালাই দিয়ে ঠিক করতে পারবো। তো কাজগুলো শুরু করা যাক। এই জন্য প্রথমে এখানে যে প্লাস মাইনাস রয়েছে সেটিকে দেখে নিব। প্লাস এবং মাইনাস রয়েছে স্পিকারে। সো এখানে প্লাসে যেই তারের যে লাল অংশটি রয়েছে সেটি হচ্ছে প্লাসে যাবে, এবং যেই গোল্ডেন অংশটি রয়েছে সেটি হচ্ছে মাইনাসে দেব। কারণ হচ্ছে স্পিকার উল্টা দিলেও চলে, কিন্তু সাউন্ডটা সেম পাওয়া যায় না, একটু ডিপ হয়ে যায়, যার জন্য এটাকে সুন্দর মতো লাগাতে হবে। তো আমি চেষ্টা করছি একটু পেস্ট দিয়ে এটিকে সুন্দর মতো লাগিয়ে নিতে। তো একটু সুন্দর মতো পেস্ট দিয়ে এটিকে ঝালাই দিয়ে দিব তাতাল দিয়ে। সো ভিডিওটা যাতে লং না হয় সেজন্য আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, যাতে করে বেশি সময় নষ্ট না হয়। আমি এটিকে আগে ঝালাই দিয়ে নিই। তো এরই মধ্যে আমার শেষ ঝালাইটি ওই যে কমপ্লিট হয়ে গেল, এবং দেখে নেব এটা শক্তপোক্ত আছে কিনা। বেশ শক্তপোক্তভাবেই লেগেছে, তারটাকে টান দিলেও ছুটছে না। তো এখন কি করব, যেহেতু এটার নাটগুলো ভেঙে গেছে, স্পিকারের যে নাটগুলো রয়েছে সেই নাটগুলো হচ্ছে ভেঙে গেছে, যার জন্য এটাকে হচ্ছে আঠা দিয়ে লাগাতে হবে। তো আমি চেষ্টা করব এটাকে একটু ভালো মতো আঠা দিয়ে লাগানোর। আর এখানে দেখতে পাচ্ছেন আমি প্লাসের লাল তারটি এবং মাইনাসে যে গোল্ডেন তারটি রয়েছে সেটিকে লাগিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আঠা দিয়ে এটাকে এভাবে সুন্দর মতো লাগালেই আমার কাজ কিন্তু শেষ হয়ে যাবে। সো ফাইনাল ফিনিশিংটা একটু আমি দিয়ে নিচ্ছি, এরপর ভিডিওতে আবার কন্টিনিউ করছি। তো এখন হচ্ছে আমি এটাকে মোবাইলের যে ডিসপ্লের আঠা সেটি হচ্ছে কালো আঠাটি লাগিয়ে দিয়েছি, এবং কিছুক্ষণ এভাবেই রেখে দেবো যাতে করে এটি শুকিয়ে যায়। এবং এটার সাউন্ডটাও আমি চেক করে নিয়েছি, বেশ ভালো ক্লিয়ার সাউন্ডই এতে থেকে পাওয়া যায়। সো আপনারাও চেষ্টা করবেন নিজের কোনো জিনিস নষ্ট হলে টুকটাক কাজ করে ঠিক করে নেওয়ার, এতে করে আপনার অবশ্যই টাকা বাঁচবে এবং মেধার বিকাশ ঘটবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।